পোল বক্স ইউজ করলে কতগুলো প্রবলেম আমরা ফেস করি। এক হচ্ছে, যদি আপনি গান বাজান তখন তো ফুল কোয়ালিটি পাচ্ছেন, কিন্তু যখন মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন তার মধ্যে ডাপিক টুইটারের টোটাল যে কোয়ালিটিটা ক্ল্যাশ করে যাচ্ছে। এটা আমার ফার্স্ট বক্স, এখানকার কোয়ালিটি দেখো, এটা সেকেন্ড বক্স, প্রত্যেকটা কভার অ্যান্ড কোয়ালিটি দেখো। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক ইন সাউন্ড অ্যান্ড টেক। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি পোল বক্স বা সিডি বক্সকে নিয়ে। পোল বক্স, সিডি বক্স বা গুটকা বক্স যাও বলো, অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করেছে, দাদা এই গুটকা বক্সটা কি? গুটকা বক্সটা বেসিক্যালি কিছুই না, আমাদের এখানে এটার নাম গুটকা বক্স, অন্য কোথাও এটার নাম পোল বক্স, অন্য কোথাও এটার নাম সিডি বক্স। বেসিক্যালি বক্সটার থিওরি হলো, আমরা এখন তো অনেক মডার্নাইজড হয়েছি সাউন্ড বিজনেসের ক্ষেত্রে। তো আগে যেখানে যেখানে আমরা হর্ন ইউজ করতাম, এখন কিছু কিছু জায়গাতে, যেমন বিশেষ করে যেখানে যেখানে প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়, প্রোগ্রাম অ্যারেঞ্জের ক্ষেত্রে আমরা ছোট বক্সকে একটু প্রেফারেবল করে থাকি, কারণ হর্নের থেকে বক্সের মধ্যে কোয়ালিটি অনেকটা বেশি পাওয়া যায়। আর একটা জিনিস আছে, বক্সের মধ্যে একটা লো মিড ফ্রিকোয়েন্সি থাকার কারণে টোটাল ব্যাপারটা একটা ভরার ধরনের থাকে। তো পোল বক্স ব্যবহার করার একটা নির্দিষ্ট নিয়ম আমি যেটা খুঁজে পেয়েছি সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর পোল বক্স কানেকশন করার পর সাউন্ড কিভাবে অ্যাডজাস্ট করবে এবং এলটি দিয়ে চালাবে কি ডাইরেক্ট চালাবে, কতটা ডিস্টেন্সে কটা বক্স রাখবে, কতটা তার রাখবে, টোটালটা একটা ছোট্ট ভিডিওর মধ্যে আলোচনা করে দেব। এবং বক্সের মধ্যে আমার কি লাগানো আছে, কত ওয়াটের স্পিকার, কত ওয়াটের টুইটার, সবটাই একটা ভিডিওর মধ্যে থাকবে। তাই বস ডোন্ট স্কিপ, পুরো ভিডিওটা দেখো। অনেকটা কষ্ট করে এই রোদের মধ্যে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আশা করব তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো লেটস স্টার্ট। তো ভাই এখানে এখন কানেকশনের কাজ চলছে, এখান থেকে আমি শুরু করছি লাগানো। পোল বক্স এখানে আমি ইউজ করি, যত রকম ইউজ করি সব হলো আমার 12 ইঞ্চের। 12 ইঞ্চের সাথে একটা এখানে আমি লাইন ট্রান্সফরমার ইউজ করছি, এটা হলো আমার ফার্স্ট বক্স, এটা হলো এখানে আমার সেকেন্ড বক্স। একটু দেখে নাও আমি কত ওয়াটে কত ওয়াট কানেকশন দিচ্ছি। এখানেও সেম লাইন ট্রান্সফরমার ইউজ করা আছে। তারপরে আমি যদি যাই একদম এই কোণাতে থাকবে, এই কোণাতে আবার একটা পোল বক্স, এখানেও লাইন ট্রান্সফরমার সেমভাবে ইউজ করা হয়েছে। কানেকশনসের ক্ষেত্রে যে পয়েন্টটা আমার হর্নে যায় সেই পয়েন্টটা বক্সে যাবে, আর যেটা লাইন ট্রান্সফরমারের পয়েন্ট সেটা তো সেরকমই থাকলো। আবার একটা অ্যাজ সেম এখানেও আছে, এখানেও একটা বক্স, তার পিছনে লাইন ট্রান্সফরমার সেমভাবে পয়েন্ট করা। আর এটা হলো আমার লাস্ট, এই লাস্ট পয়েন্টেও একটা রেখেছি, যেটা তো একই লাইন ট্রান্সফরমার আমি ইউজ করছি। তোমরা যদি বেসিক ডিফারেন্সটা এখানে দেখতে চাও, প্রত্যেকটার সাথে কিন্তু আমি একই ওয়াটেজের একই কোম্পানির লাইন ট্রান্সফরমার ইউজ করছি। আর টোটালটাই আমার লাইন ট্রান্সফরমারে 100 ভোল্ট থেকে অপারেট হবে। তো পোল বক্স অপারেটিংয়ের ক্ষেত্রে অনেকে কি করেন, 10 ইঞ্চ ব্যবহার করেন, 8 ইঞ্চ ব্যবহার করেন। আমি বারণ করব, কারণ 10 ইঞ্চ 8 ইঞ্চের মধ্যে সেই লং থ্রোতে একটু বেস কোয়ালিটি বা লো মিড কোয়ালিটি যেটা থাকে সেটা কমে যায়। কারণ অবভিয়াসলি আপনি যখন ছোট পাওয়ার রেঞ্জের মধ্যে যাবেন, যখন আপনার কয়েলের ডায়ামিটার ছোট হবে, তখন তার মধ্যে লো মিড আপসে আপ কমে যাবে। কিন্তু 12 ইঞ্চের মধ্যে যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার মিনিমাম কয়েল ডায়ামিটার 2 থেকে 2.5 এর মধ্যে থাকে। তো সেক্ষেত্রে কি হয়, আপনার টোটাল কোয়ালিটিটা একটা চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটির মধ্যে হয়ে যায়। আর যেহেতু আমি এখানে 5টা বক্স ইউজ করছি, আমার এখানে আমি চেষ্টা করি 12 ইঞ্চ ইউজ করলেও সেটা 80 ওয়াটের ওপরে যেন না হয়। 80 ওয়াট করে 5টা আপনি হিসাব করে নিন, 400 ওয়াট টোটালে দাঁড়াচ্ছে। প্রত্যেকটা বক্সের সাথে একটা করে পিএফ ক্যাপাসিটার দিয়ে তার সঙ্গে ডাপিক কানেক্ট করা আছে, যে জন্য আমরা ওর লোডটাকে হিসাবের মধ্যে ধরি না। তাই টোটাল 400 ওয়াট লোড হচ্ছে। এক্ষেত্রে আমি ইউজ করছি আহুজা বিটিজেড 1000-এর 1 সিঙ্গেল সাইড। তো ওই একটা সাইড দিয়ে আমি 5টা অপারেট করব। একটা কথা আমি বলে দিই, আপনারা একটা 500 ওয়াটের ক্ষেত্রে যদি পোল বক্স চালাচ্ছেন, আমার মতো থিওরিতে চালাচ্ছেন, তাহলে আপনি এক কাজ করতে পারেন, আপনি সেক্ষেত্রে একটা 500 ওয়াটে 6টা থেকে 7টা আরামসে চালাতে পারেন, কোনো অসুবিধে হবে না এবং ফুল কোয়ালিটির সাথে বাজবে। তবে যেটা গোপন কথা সেটা একটু বলে নেওয়া যায়। পোল বক্স ইউজ করলে কতগুলো প্রবলেম আমরা ফেস করি। এক হচ্ছে, যদি আপনি গান বাজান তখন তো ফুল কোয়ালিটি পাচ্ছেন, কিন্তু যখন মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন তার মধ্যে ডাপিক টুইটারের টোটাল যে কোয়ালিটিটা ক্ল্যাশ করে যাচ্ছে। এটাকে রিপেয়ার করার জন্য আপনি কি করবেন? প্রথম কথা, স্ট্রেঞ্জার মেশিন দিয়ে পোল বক্স চালানো বন্ধ করে দিন। যে কোনো আহুজার মেশিন দিয়ে আপনি পোল বক্স চালান, আপসে আপ কোয়ালিটি ইনক্রিজ করে যাবে। যে কোনো মিড রেঞ্জ অ্যাপ্লাই করা আছে এরকম অ্যাম্প দিয়ে
যদি পোল বক্স অপারেট করতে চাইছেন, আপনার পোল বক্সের মধ্যে মিডের কোয়ালিটি এতটাই বেড়ে যাবে যে ডাপিকের টোটাল টুইটার কোয়ালিটিটা ফেটে যাবে। এরকম গড়বেতাতেও আমি প্রচুর প্রোগ্রাম দেখেছি, গড়বেতায় অনেক ভালো ভালো সাউন্ডের প্রোগ্রাম দেখেছি যারা স্ট্রেঞ্জারের 800 দিয়ে পোল বক্স চালায় এবং যাচ্ছে তাই কোয়ালিটির পোল বক্স বাজে। আপনি যদি চান, আমি যে কটা জায়গায় কাজ করে এসেছি, যদি কারো চেনা পরিচিত থাকে, একটু পোল বক্সের কোয়ালিটিটা খোঁজ নিয়ে দেখুন, বা দুর্গাপূজার যে ভিডিওটা আছে ওখানেও পোল বক্সের কোয়ালিটি আমি দেখিয়ে দিয়েছি, দেখে নিন। গান তো সবাই ভালো বাজায় ভাই, মাইক্রোফোন দিলেই যার পোল বক্সের কোয়ালিটি ফেটে যায় তার আর সাউন্ড সিস্টেমের দাম কী রইল বলুন? সেই জন্যই ভিডিওটা বানানো। চলুন আগে আমরা একটু সাউন্ড টেস্টগুলো দেখে নিই। তো টোটাল কানেকশনস রেডি হয়ে গেছে, এখানে আমি টোটাল সব কিছু রেডি করে নিয়েছি। এটা একটু দেখিয়ে দিই, এই অ্যাম্পটার সিঙ্গেল জোনে আমি রেডি করেছি, অর্থাৎ জোন এতে আমি রেডি করেছি চালানোর জন্য। পোল বক্স চালানোর জন্য সিম্পলি একটু দেখে নাও, এমন কিছু না। এই সাউন্ড সেটআপে আমি মোটামুটি চালাই, যখন কোনো প্রোগ্রাম চলে, প্রোগ্রামের সময় মাইক্রোফোন চালানোর সময় মোটামুটি বেসটা ফ্ল্যাটের থেকে একটু কম, শার্পটা এখানের মধ্যে রাখি, ফাটে না আমার ডাপিক টুইটার, সুন্দর চলে যায়, কোনো সাউন্ডের প্রবলেম হয় না। এটা ভালো করে যদি লক্ষ্য করে দেখো, ড্রাইভার ইউনিট মুডে আমি দিই না, বক্স মুডেই রাখি। এরপরে তাও আমি তোমাদেরকে সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দিচ্ছি। আমার সব বক্সগুলোই বাইরে লাগানো আছে, চলো লাইন বাই লাইন ধরে দেখি। এটা আমার ফার্স্ট বক্স, এখান থেকে কোয়ালিটি দেখো, এটা সেকেন্ড বক্স, প্রত্যেকটা কভার অ্যান্ড কোয়ালিটি লক্ষ্য করতে হবে। টোটাল কভারিং রেঞ্জটা দেখো, এটা টোটাল কভারিং রেঞ্জ, প্রত্যেকটার একই সাউন্ড কোয়ালিটি, কেউ পার্থক্য নেই, প্রত্যেকটা একই সাউন্ড কোয়ালিটি। শোয়িং যদি তোমরা দেখো, শোয়িং যথেষ্ট, এবং একটার সঙ্গে একটা কাভারিংটা দেখে না। এটা 2 নম্বর, এটা এখানে 3 নম্বর লাগানো আছে। ঠিক আছে, পোল বক্স হিসাবে যেটা তোমার দরকার, মাস্টলি একটা সুন্দর কোয়ালিটি দরকার, সেই সুন্দর কোয়ালিটি অবশ্যই তোমরা পাচ্ছ। এটা 4 নম্বর। টোটাল ভিডিওটা কিন্তু একটু পজ না করে আমি আনকাট হিসাবে এটা এখানে আমার অ্যাম্পলিফায়ার। ঠিক আছে, পোল বক্সের সাউন্ড কোয়ালিটি। এরপরে এটা দেখালাম পোল বক্সের সাউন্ডের কোয়ালিটি। এরপরে তাহলে চলো একটু পোল বক্সের মধ্যে আমি কি কি কম্পোনেন্ট ইউজ করছি একদম সিম্পল। অনেকে রিকোয়েস্ট করেছিল দাদা পোল বক্স নিয়ে একটা ডিটেলসের ভিডিও বানাও, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা, সেই জন্য প্রত্যেকটা ডিটেলসের সাথে বানানো। তো এই পোল বক্সটা আমি খুলে নিয়েছি। পোল বক্সের মধ্যে যদি একটু ভালো করে দেখো, জাস্ট একটা সিম্পল স্পিকার আছে 80 ওয়াটের, আর এর ওপরে একটা ডাপিকের টুইটার লাগানো আছে। ডাপিকের টুইটার আর এই স্পিকারটা দুটো একসাথে তোমাদেরকে এই কোয়ালিটি প্রোভাইড করছিল। এই যে ডাপিকের টুইটারটা তোমরা এখানে দেখছো, এই টুইটারটার সাথে লাগানো আছে একটা পিএফ ক্যাপাসিটার। পিএফ ক্যাপাসিটারটা কি সেটা যদি তোমাদেরকে জানতে হয় তাহলে একটু তোমরা আমার একটা এই ছোটো বক্সের ভিডিও আছে যেটাতে আমি একটা ডাপিক পিএফ কি মানের লাগাতে হয় সেটা নিয়ে একটু বলেছি, আর সেটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি লাগিয়ে দেখিয়ে টেস্ট করে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটাতে একটু চলে যাও, এটার ডিটেলস তোমরা পেয়ে যাবে। বক্সটা খুলে দেখানোর উদ্দেশ্য এটাই ছিল, আর সাউন্ডটা টেস্ট করেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই পদ্ধতিতে তোমরা একইভাবে তোমাদের নিজেদের জন্য পোল বক্সে সেট আপ করে নিতে পারো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কোয়ালিটিতে তোমাদের পোল বক্স খুবই সুন্দরভাবে চলবে, ভোকাল এবং গান বাজানো দুটোর ক্ষেত্রেই। তো ভাই কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।